হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। 20 দিন আগে আমি কিছু মালবেরির কাটিং বসিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে একটা খুলে দেখি যে গাছগুলোর কি অবস্থা। তো মালবেরির বড় একটা ডাল থেকে আমি এই কাটিংগুলো বসিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, মাত্র 20 দিনের মধ্যেই কি সুন্দর গাছের ডাল বেরিয়েছে। যদিও আমি ভেবেছিলাম যে এত তাড়াতাড়ি হয়তো বের হবে না। এই টবের মধ্যে আমি দুটি মালবেরির ডাল বসিয়েছিলাম, তার একটি বেঁচে গেছে এবং আরেকটি কিন্তু পাতা এখনও বের হয়নি। তাই এটাকে আমি আবার আগের মতো রেখে দেবো কয়েকদিনের জন্য। তো ভিডিওটি ভালো লাগবে।